জায়গা দেখছেন ভাই, দেখছেন জায়গা সামনে এসে দেখেন পুরো হাত চলে যাবে ভাই ভিতরে। দেখেন একটু হাত রাখি তাহলে কিন্তু হাত একদম চলে যাচ্ছে। হ্যাঁ দেখছেন ভাই, এই দেখেন এই দেখেন ভাই, বাঙ্গার কোনো ভয় নাই, কোনো ফাইটে যাওয়ার ভয় নাই, বাঙ্গারও ভয় নাই ভাই। হ্যাঁ আপনি বাইরে পরে নিবেন ভাই, এবারে আপনি ইস্ট বাজার কিনতে হবে না, আলাদা ইস্ট বাজার বিল্ডিং করা আছে, ঠিক আছে। আমি একটু ভিতর অংশটা দেখাই। এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, খুবই চমৎকার ফ্রিজ। দেখেন ভাই এগুলো আবার ঘুষে টুষে দিলে কি উঠে টুটে যাবে নাকি ভাই? বাইরে দেখাইছি ভাই, আর কেমনে দেখাইতাম কোন ভাই? হ্যাঁ আর কি করলে বিশ্বাস করবেন ভাই বলেন? আপনি আইসে আমরা দেখবেন, ঠিক আছে। কালার কিন্তু এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, একদম ভিতরে প্রিন্টটা ভাই। বাইরে যে লিটার লেখা আছে ভিতরে কি তাই থাকবে? তো তাই থাকবে ভাই, একদম 100% ভাই, 100% মাইপা নিতে পারবে, একদম মাইপা নিতে পারবে। এই যে এটা কি স্টার দেখেন, এই যে কিন্তু লোহা দেখছেন, জমধরা লোহা দেখছেন, জমধরা। এই দেখেন ওরে ভাই, এটা জোরে করে বাড়ি দিব ভাই, জান প্রত্যেকটা বাচ্চাদের ভাই এর থেকে আর বেশি শক্তি থাকে না, ঠিক আছে। এই দেখেন একদম দেখেন গুমর ফাস্ট, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রিজে মডেল নাম্বার আর লিটার লেখা আছে, গ্লাস আছে না? এই দেখেন ভাই, দেখেন এই দেখেন পুরো জোস। দেখেন মডেল কি দেখেন ভাই, খুবই চমৎকার, অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন। আজকে কিন্তু ফ্রিজের স্বর্গরাজ্যে চলে আসছি এবং আমার সামনে পারভেজ ভাই আছে। পারভেজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, এত ফ্রিজের কালেকশন ভাই আমি কখনো আগে দেখি নাই ভাই। সব মডেল কি अवेलेबल এখন আছে? একদম अवेलेबल ভাই। এই শীতকালে যারা আপনি চাচ্ছেন যে একটা ফ্রিজ কিনে নাই, কিনবেন শীতে দাম কমবে তারপরে কিনবেন, তো এখনই কিন্তু সেই সুযোগটা। এই শীতে কিন্তু আপনার অনেক দাম কমে গেছে এবং কি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু अवेलेबल কালার আছে, মডেল আছে, ঠিক আছে। আপনারা সিজনের সময় যেমন দেখা যাচ্ছে রমজান থেকে যখন শুরু হয় তখন কিন্তু আপনার ফ্রিজের দামও বাড়া শুরু করে, প্রত্যেকটা কালারও কিন্তু अवेलेबल থাকে না, মডেলও কিন্তু अवेलेबल থাকে না। যেমন পছন্দ করেন একটা, আইসা পান আরেকটা। তো এখন কিন্তু সুযোগ, আপনার প্রত্যেকটা মডেল কিন্তু अवेलेबल, কালার কিন্তু अवेलेबल। তারপরে এই সুযোগে ফ্রিজগুলো আইসা কানেক্ট করতে হবে। ওকে ভাই, কিউট কিউট ফ্রিজ ভাই। এই দেখেন আপনি দেখেন, এই দেখেন আপনার অনেক বাইরে আছে, আপনার ব্যাচেলর থাকে, অনেকে আছে আপনার হোস্টেলে থাকে, এই বাইরের জন্য একটা ফ্রিজ আনছি। দেখেন খুবই চমৎকার, এবং কি এই ফ্রিজটা কিন্তু দেখেন অস্থিরটা কালার থাকবে। আর এই ফ্রিজটা ফার্মেসি বাইরে কিন্তু অনেক বেশি ব্যবহার করে, ফার্মেসিতে নেয়, অনেকে আছে বেডরুমে ব্যবহার করে, যাচ্ছে আপনার ড্রিঙ্কস রাখার জন্য অথবা ফল রাখার জন্য, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। খুবই চমৎকার, দেখেন একদমই ছোটখাটো। উপরেটা ডিপ অংশ দেখেন, উপরে ডিপ অংশ, এটা পুরো নরমাল অংশ, এটা কিন্তু আপনি দেখেন সবজি ডয়ার, আপনার ফুড ডয়ার, মানে একদম যারা ব্যাচেলর আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। খুব হ্যান্ডি একটা ফ্রিজ। হ্যাঁ খুবই চমৎকার। আর 600 গ্যাস, 100% কপার কন্ডেন্সার এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা, 10 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ 10 বছর আপনার কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তো এটা মার্কেট প্রাইস ভাই আপনার 19,800। আচ্ছা আচ্ছা, আপনার কাছে হোলসেল প্রাইস নিতে পারবেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 15,850 টাকা। সিরিয়াসলি ভাই 15,850 টাকা ফ্রিজ ভাই, গ্লাস ডোর ভাই। এগুলো তো গরম আসলে 3-4 হাজার টাকা দাম বেড়ে যায় ভাই। এখন কিন্তু আপনার বাড়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি, শীতকালীন অফার এটা, ঠিক আছে। এই সুযোগে আপনি 2 মাস আগে কিনলে কিন্তু আপনি ডিসেম্বর পরে কিন্তু এই প্রাইস আর পাবেন না, আবার কিন্তু প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে। তো ডিসেম্বর আগে কিনতে হবে আপনাদেরকে। আর ভাই আপনি কি শুধু আজকে ফ্রিজে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি টিভিতেও থাকবে? ভাই যত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে আসলে, যত প্রোডাক্ট, সব প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইস নিতে পারেন। দেখেন আপনার টিভি থেকে শুরু করে ফ্রিজ, হোম অ্যাপ্লায়েন্স, রাইস কুকার, প্রেসার কুকার, আয়রন, কেটলি এবং কি এই যে এসি, সবকিছু কিন্তু পাইকারি দামে দিয়ে দেব, একদম পাইকারি দামে ভাই সবকিছু, ঠিক আছে। রাইট, ওকে। এরপরে কোনটাতে যাব ভাই? এরপরে দেখেন ভাই আরো কিন্তু চমৎকার ফ্রিজ আছে আমাদের কাছ থেকে, একদম আমরা দেখুন, আমরা প্রত্যেকটা ফ্রিজ আজকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন 142 জিডি মডেল, দেখেন জিডি মডেল 142, খুবই চমৎকার, ইউনিক একটা ডিজাইন ভাই। এটা তো আমার কাছে ছোট লাগতেছে, এটা তো বড় লাগতেছে ভাই। ভাই এটাই ছোট ভাই, এটাই ছোট ফ্রিজ, এটাই বড় ফ্রিজ ভাই, ঠিক আছে। অনেকে ভুল করে, অনেকে সিফটি হিসাব করে না ভাই। অনেক দোকানদাররা লম্বা যেটা বড় এটা করে কি সিফটি বাড়ায় কয়, আচ্ছা ঠিক আছে। আর যেটা খাটো না এটাকে বলে আপনি সিফটি কমায় বলে। তো এখন কিন্তু তাদের দিন শেষ, এখন গুমর ফাস্ট, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রিজে মডেল নাম্বার আর লিটার লেখা আছে, মডেল নাম্বার লিটারটা দেখে কিনলে কিন্তু আপনার ফ্রিজ কিনে ঠকবেন না। মানে এখন আসলে সেফটি দিয়ে কেনাটা উচিত না, লিটার দেখে কেনা উচিত, না তাই তো। আজকে যেহেতু ঠকবো না চ্যানেলে ভিডিও দেখতেছেন, এই ফ্রিজে দেখলে কিন্তু আপনি আজকে সবকিছু গুমর ফাস্ট, প্রোডাক্ট কিনা ঠকবেন না, ওকে, ঠিক আছে। এই দেখেন অসাধারণ ফ্রিজটা, 142 জিডি মডেল, ব্লুজ ভলিউম 148, ঠিক আছে। ভিতর অংশটা দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, মানে একদম ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট ভাই, পারফেক্ট একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। চমৎকার এই দেখেন ফ্রিজটা, দেখেন আপনার 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 গ্যাস, এনার্জি সেভিং, ঠিক আছে। 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা। তো এই ফ্রিজটার কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 22,800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। মানে এই ফ্রিজ যদি 22,000 টাকা হয় তাহলে তো ভাই বিশাল একটা ডিসকাউন্ট, একদম উড়াদুরা ডিসকাউন্ট থাকবে ভাই। এই শীতকালের এই মানে গরম অফার, শীতে গরম অফার দিন ভাই এইবার। এই দেখেন এরপরে দেখেন 100 জিডি মডেল, 150 জিডি মডেল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুরো 150 লিটার,
150 লিটার ফ্রিজটা আপনি এটা কিন্তু আপনি গ্লুজ ভলিউম লিখে আপনি দেখেন এই লেখা আছে 175 লিটার। আচ্ছা 175 লিটার 175 লিটার ফ্রিজটা মডেল কিন্তু 150 জিডি মডেল। ঠিক আছে, এটা পুরো বডিটা কিন্তু ব্ল্যাক কালারের। ঠিক আছে, ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালার কিন্তু সচরাচর সহজে পাওয়া যায় না। এই দেখেন পুরো এক কালারের ভিতরে একটা খুবই চমৎকার ফ্রিজ, স্ট্যান্ডার্ড ফ্রিজ থাকবে। তো এটা কিন্তু 5 স্টার এনার্জি রেটিং আর 600 গ্যাস এনার্জি সেভিং 10 বছর গ্যারান্টি থাকবে, ফুড গ্রেড মেটাল ইউজ করা। এই ভিতর অংশটা দেখাই দেখেন। ওরে ভাই, মানে এটা আসলে ছোট হলেও দেখেন ভেতরে কি পরিমাণ স্পেস আছে দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ। উপরেটা ডিপ অংশ নিচেটা নরমাল অংশ দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 29800 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, 29800 টাকা আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 23850 টাকা। 23850 কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক চড়া, দেখেন অনেক গভীর কিন্তু জায়গা, দেখেন পাশে কিন্তু অনেক জায়গা বলেন আর সাইডে বলেন প্রচুর জায়গা থাকবে কিন্তু, রাইট। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং কি আপনার ডিম কেস, আইস ট্রে সব দেওয়া থাকবে। ভাই অনেকের বাসায় তো বাচ্চা কাচ্চা থাকে, তো এটা তো গ্লাস বডি ভাই, ভেঙে টেঙে আবার যাবে নাকি ভাই? এই দেখেন, এই যে এটা কি স্টার দেখেন, এই যে কিন্তু লোহা দেখছেন, জমদরা লোহা দেখছেন, জমদরা। এই দেখেন, ওরে ভাই এটা জোরকার বাড়ি দিও ভাই, জানেন প্রত্যেকটা বাচ্চাদের ভাই এর থেকে আর বেশি শক্তি থাকে না। ঠিক আছে, এই দেখেন একদম দেখেন কতটা প্রিমিয়াম আসলে শক্ত, একদম আপনি কোনো মরিচা ধরবে না, কোনো কিছু হবে না। এটা কিন্তু গ্লাস, একদম পিওর গ্লাস। ইসকে দেন আপনি যে এই যে বাড়ি দিয়েছেন, আপনি ইসকে যে পরে না দেখছেন, একদম মোছা দিলি পরিষ্কার। ঠিক আছে, এটা কিন্তু জম ধরে গেছে, জম ধরে তাকে আপনি পরে দেন আবার মোছা দিলি পরিষ্কার জায়গা। ঠিক আছে, চমৎকার। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনার একদম টেম্পারিং গ্লাস, বাড়িদের কোনো আপনি ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। ঠিক আছে, আপনি দেখেন এটা কিন্তু দেখাচ্ছে মিরর গ্লাস, এটা কিন্তু মিরর গ্লাস। আর এটা কিন্তু মিরর গ্লাস। অনেকে চিন্তা করে যে ভাই এটা তো মিরর গ্লাস, রেখে ভেঙে যাবো নাকি, অনেকে ভয় কিনছে না। এই দেখেন ঠিক আছে, এই দেখেন। এবারে এই যে লোহা বাড়ি দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন লোহা, আপনার লোহা লোহা শব্দ দেখছেন আপনার, লোহা এটা কিন্তু পুরো লোহা, আমি লোহা দাবাই রয়েছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক শক্ত একটা লোহা। তো ভাই এটা প্রাইস কেমন থাকবে বলেন? তো ভাই এটা কিন্তু আপনার 29800 টাকা মার্কেট প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে 23850 টাকা। 23850 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপর আপনি দেখেন, আমি তো দেখাইলাম প্রত্যেকটা ফ্রিজ বাইরে দেখালাম, আপনার টেম্পারিং গ্লাস আপনার ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, কোনো চান্স নাই। এরপর দেখেন এই যে 180 জিডি মডেল, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কভার করেন স্যার, ফুড গ্রেড মেটাল প্লাস্টিক ইউজ করা। এরপর দেন এই যে 5 স্টার এনার্জি রেটিং আর 600 গ্যাস এনার্জি সেভিং, দেখেন সব লেখা আছে, 10 বছর গ্যারান্টি থাকবে। এই দেখেন ভিতর অংশটা দেখাই, রাইট রাইট রাইট, কতটা উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ। ভাই বাইরে যে লিটার লেখা আছে ভিতরে কি তাই থাকবে? তো তাই থাকবে ভাই, একদম 100% ভাই, 100% মাইপা নিতে পারবে, একদম মাইপা নিতে পারবে। দেখেন 202 লিটার আপনি গ্রুজ ভলিউম 180 জিডি মডেল। হ্যাঁ, এটা কোম্পানির মার্কেট প্রাইস 35600 টাকা। 35600 টাকা আপনি আমাদের সুন্দর নিতে পারবেন মাত্র 28500 টাকায়। 28500 টাকা, 28500 টাকা চমৎকার এত বড় একটা ফ্রিজ নিতে পারবেন। মোটামুটি মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ কিন্তু ভাই, অনেক চমৎকার, অনেক জায়গা ভাই, অনেক জায়গা দেখেন আপনি, অনেক জায়গা, বারবার দেখাচ্ছি, অনেক জায়গা আসলে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি কার্ড, মিনারেল বুক এবং ডিম টে এবং কি আপনার আইস টে সব দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু মুদির দোকানে বা চায়ের দোকানে কিন্তু ভালোই চলবে। হ্যাঁ, ভালোই চলে। এরপর দেখেন আরেকটা চমৎকার সেম আরেকটা ফ্রিজ, আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার। ভাই ফুলটা তো ভাই একদম জেনুইন মনে হচ্ছে। হ্যাঁ, একদম জীবন্ত। দেখেন ব্ল্যাক এর ভিতরে খয়েরি কালারটা ফুল খুবই চমৎকার, অসাধারণ গ্রাফিক্সটা দিয়েছে। আচ্ছা, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রাফিক্স। আর এটা 5 স্টার রেটিং আর 600 গ্যাস এনার্জি সেভিং, 100% কভার কন্ডেন্সার। ঠিক আছে, 202 লিটার আর কি এই ফ্রিজটা। ভিতর অংশটা দেখেন খুবই চমৎকার। এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল। এগুলা ভাই ডিসকাউন্ট দিচ্ছেন দেখে কি আবার মানে প্রোডাক্ট কি 2 নাম্বার নাকি ভাই বলেন তো? ভাই আপনারা তো আমি দেখাই দিছি, আপনি দেখেন একটু যদি দেখেন এদিকে, ওই দেখেন ভাই আপনার অথরাইজড লেটার আছে, অথরাইজড লেটার দেখে নিতে পারবেন। ঠিক আছে, অথরাইজড লেটার দেখা পাস করতে পারেন। আপনি আমাদের শোরুমে আসবেন, দেখবেন, তারপর প্রোডাক্টগুলো পাস করবেন। হ্যাঁ, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ শোরুম। ঠিক আছে, আর বাইরে হোলসেল করে দেখি এই প্রাইসে পাচ্ছেন, একদম পাইকারি দামে, পাইকারি আপনি একদম নিশ্চিন্তায় নিতে পারবেন, নির্ভয়ে। ঠিক আছে, আপনি আসবেন, আইসা প্রোডাক্টগুলো পাস করতে পারবেন। ঠিক আছে, অসাধারণ ফ্রিজটা দেখেন, আপনি দেখেন খুবই চমৎকার ফ্রিজটা। এই যে 180 জিডি মডেল, এই দেখেন, দেখাই, এই দেখেন, ওয়াও, দেখেন সুন্দর। এটা মার্কেট প্রাইস 35600 টাকা। হ্যাঁ, 35600 টাকা ডিসকাউন্ট দিয়ে 28500 টাকা। ওয়াও, চমৎকার, 28500 টাকা। এরপর দেখেন বড় যারা চান এবার তাদের জন্য ফ্রি। এই যে 222 লিটার মিরর, 222 মিরর দেখেন খুবই চমৎকার, কিন্তু দেখা যাচ্ছে, দেখেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাই। ড্রেসিং টেবিল মনে থাকবে না ভাই, না ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারেন, ক্রিস্টাল ক্লিয়ার ভাই, একদম খুবই চমৎকার, ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। অসাধারণ ফ্রিজটা মার্কেট প্রাইস 39400 টাকা। ঠিক আছে, ওকে 39000। এটা কালারটা ভাই দেখেন, মিরর ভিতরে একটা ফুল দিছে, দেখেন ফুলটা দেখেন, এটা পুরো আগুন হয়ে আছে আসলে, দেখতেই পাচ্ছেন। আর এটা কত লিটার ভাই? 222 লিটার না? 222 জিডি, এটা 222 মানে আপনি নেট ভলিউম ধরতে পারেন, এটা মডেলও আর কি, মডেলি লিটারে আপনার গ্লুজ ভলিউম। ঠিক আছে, আর এটা গ্লুজ ভলিউমটা থাকবে 229 লিটার, 229, আর 222 মডেল প্লাস আপনার লিটার, মানে ভেতরে থাকবে 222 নেট ভলিউম, নেট ভলিউম, নেট ভলিউম। জি, আর এটা ভিতর অংশ আমি দেখাই, এই দেখেন। আচ্ছা, ওকে, ভেতরে ডিপ নিচে নরমাল, আসলে
উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার ফ্রিজটা। পাশে কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো এটা কিন্তু মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিব, পাইকারি দেবে মাত্র 31,520 টাকা। 31,520 টাকা। চমৎকার মিরর কালার, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। আর এটাও কি একই সেম ডিজাইন ভাই? হ্যাঁ, সেম ডিজাইন, সেম মডেল। হ্যাঁ, এটা কিন্তু আপনার ড্রেসে ফ্রিজ নিলে ডিসেন্ডেবল ফ্রি। হ্যাঁ, ফ্রিজ নিলে ডিসেন্ডেবল ফ্রি। আসলে ডিসেন্ডেবল লাগবে না ভাই। আসলেই তো দেখেন না, সবকিছু কিন্তু দেখা যাচ্ছে একদম। এরপরে দেখেন আপনি পিঙ্কু ভাই আরেকটা ফ্রিজ দেখেন, এই ফ্রিজটা দেখেন, খুবই অস্থির একটা ফ্রিজ। কালারটা দেখেন পুরো অস্থির, কিন্তু পুরো দেখেন জীবন্ত একদম পুরো। আর এই ফ্রিজটা দেখেন আপনার এটা কিন্তু খুবই চমৎকার ফিচার দেওয়া আছে। এই দেখেন যে লেখা আছে 222 লিটার আপনার 100% কভার কন্ডেন্সার, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, এবং কি ফাস্ট ফ্রোজিং, এবং কি আপনার ব্যাকটেরিয়া মুক্ত, এবং কি আপনার এই দেখেন আপনার সবকিছু উইথ ভোল্টেজ ডিজাইন, মানে স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। আলাদা করে আমাকে কিনতে হচ্ছে না স্টেবিলাইজার? না, কিছু কিনতে হবে না, উপরে ডিপ ফাংশন নিচে নরমাল অংশ। আচ্ছা, ওকে, তাহলে তো এখানে 2-3 হাজার টাকা একদম সেভই হয়ে গেল। জি, সেভ হয়ে গেল। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। ওকে, 38,400 টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 30,700 টাকা। 30,700 টাকায় এত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। ভাই স্ট্যান্ডগুলো কি দিয়ে দিবেন নাকি? হ্যাঁ ভাই, এটা ভাই দেখেন, এই দেন হার্ডি প্লাস্টিক একদম, আপনি লাইটটা খুলতে পারবেন না ভাই। ভাঙার কোনো ভয় নাই। অনেক ফ্রিজ তো দেখছেন আমরা ভাঙা জায়গায়, ভাঙার কোনো ভয় নাই। আরাফেলের প্লাস্টিক ভাই, প্লাস্টিকের মিরর ভাই না? হ্যাঁ, এটা মিরর দেখেন। আচ্ছা, কত দেখছেন ভাই ফ্রিজটা দেখছেন, খুবই চমৎকার ফ্রিজ দেখেন। ভাই এগুলো আবার ঘুষে দিলে কি উঠে যাবে নাকি ভাই? বাইরে দেখাইছি ভাই, আর কেমনে দেখাইতাম কোন ভাই? হ্যাঁ, আর কি করলে বিশ্বাস করবেন ভাই বলেন? আপনি আইসে আমরা দেখবেন, ঠিক আছে? কালার কিন্তু এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, একদম ভিতরের প্রিন্টটা, ঠিক আছে? হ্যাঁ, এরপর গ্লাসটা দেখেন, আপনার এই গ্লাস টেম্পারিং গ্লাস ইউজ করা। টেম্পারিং গ্লাস আপনি এটা কিন্তু গোসল করে দিতে পারবেন, কিন্তু মরিচে ধরবে না, জং ধরবে না। অস্থির ফ্রিজটা। তো এটাও কিন্তু আপনি দেখেন, এই যে আপনার 800 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার রেটিং, হ্যাঁ, 100% কভার কন্ডেন্সার ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা আছে। হ্যাঁ, এটাও কিন্তু 200 মডেল, আর গ্লুজ ভলিউম 206 লিটার। এটা মার্কেট প্রাইস 37,900 টাকা। ওকে, 37,900 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,300 টাকা। 30,300 টাকা। 30,300 টাকা। ভিতরে জায়গাটা দেখেন, একটু ভেতরটাও দেখাই দেই। আসলে ম্যাক্সিমাম গুলোই সেমই থাকে, বারবার দেখাবো না সবগুলাতে, বাট মোটামুটি সেম থাকে আর কি সবগুলোর সাথে সবগুলো। অনেক চমৎকার, কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, ওকে, এরপর কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এই যে আপেল কালার ফ্রিজ ভাই। আচ্ছা, দেখছেন এটা প্রিমিয়াম কালার দেখেন, খুবই চমৎকার গ্রাফিক্স দিয়েছে একটা, খুবই চমৎকার। এটা মানে আপেল বেশি চলে না ভাই এটা? হ্যাঁ, অনেক চমৎকার ফ্রিজটা। এটা দেখেন আপনার গ্রাফিক্সটা দেখেন, খুবই অসাধারণ। আর এটাও কিন্তু আপনার দেখেন, আমি মডেলটা 222 মডেল, ঠিক আছে? এবং কি দেখেন 100% কভার কন্ডেন্সার, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, ফাস্ট ফ্রোজিং, মানে ফাস্ট ঠান্ডা হবে, এবং কি আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে, এবং কি আপনি এটা দেখেন এই যে আপনি এটা ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে? আপনার খাবারটাকে একদম রাখবে, পিওর রাখবে। আর বিদ্যুৎ বিল কেমন আসে ভাই এটা? একদম কম, একদম কম, ঠিক আছে? এতে 85 থেকে 90 ওয়াট। এবারে আপনি স্টেবিলাইজার কিনতে হবে না, আলাদা স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, ঠিক আছে? আমি একটু ভিতর অংশটা দেখাই। এই দেখেন, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। রাইট, ওকে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এই ফ্রিজটার কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। আচ্ছা, ওকে, মানে মার্কেট প্রাইস হচ্ছে 38,400 টাকা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এছাড়া ওয়েবসাইটে গেলে কিন্তু ওয়েবসাইটেও দেখতে পারবেন এই প্রাইসটাই দেওয়া আছে। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন 30,700 টাকা। 20,700 টাকা। 30,700 টাকা কোন চমৎকার ফ্রিজটা নিতে পারেন আমাদের কাছে। আচ্ছা ভাই, এটা কি ফ্রিজ ভাই? এইটা দেখেন ভাই, একটা অদ্ভুত ডিজাইনের একটা ফ্রিজ ভাই। অনেকে চায় না যে একটু ভাই মোটা সোটা একটু বড় সরো ফ্রিজ নিতে চায় না। অনেকে চায় যে আমি ভাই আমার যে হাড়িটাতে পাক করছি, হাড়িটা শর্ট ঢুকা রাখবো। আচ্ছা, অনেকে চায় না যে ভাই বলে ভাত রাখছি, ভাত শর্ট ঢুকাই দেবো। অনেকে চায় যে পাতলে আমি কড়াইয়ের ভিতরে যে আছে, তরকারি আছে, হ্যাঁ, সবজি আছে, সবজি সহ রাখবো, তারা কিন্তু রাখতে পারবেন। ভাই এটা যে দেখবে ভাই, এটা পছন্দ করতে বাধ্য ভাই। বিশাল জায়গা আসলে দেখতেই পাচ্ছেন। ওয়াও ভাই, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করা হয়েছে এটাতে ভাই। আচ্ছা ভাই, ওকে, তো এটা কেমন কি প্রাইসের মধ্যে থাকবে? খুবই চমৎকার। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা গভীর, পুরো হাত চলে যাবে, দেখেন পুরো হাত চলে যায়। এরপরে দেখেন আপনার ডোরের ভিতরে কিন্তু লেয়ার দেওয়া আছে, খুবই চমৎকার। অনেকগুলো ডিম রাখতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ফ্রিজটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। আচ্ছা, ওকে, 43,500 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 34,800 টাকা। 34,800 টাকা। চমৎকার ফ্রিজ, সবাই মিস করেন না, এটা কিন্তু একটা চরম জিনিস আছে। সেই জিনিস, দেখলে আরো সুন্দর লাগে, সেই কালার, সেই অস্থির কালার থাকবে, এবং খুবই চমৎকার। পাশ অনেক পাশ, ঠিক আছে? 43,500 মার্কেট প্রাইস, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,800 টাকা। 34,800 টাকা। এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ 217 মিরর, ঠিক আছে? এই দেখেন আপনার জবা ফুল দেখেন, মিরর ভিতরে জবা, খুবই চমৎকার। আর এটা ভিতর অংশটা দেখাই একটু দেখেন, এটা 217 লিটার, ঠিক আছে? ওই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অনেক জায়গা কিন্তু, এবং কি ডোরের ভিতরে কিন্তু লেয়ার দেওয়া আছে, নিচেও আপনি ডিপে নরমালে দুটোই কিন্তু লেয়ার আছে। ওকে ওকে, চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। 38,400 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 30,700 টাকা। 30,700 টাকা। 30,700 টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, ওকে। এরপর দেন সেম খালি কালারটা চেঞ্জ, মিরর ভিতরে এটা একটা হল, একই দাম থাকবে। এই দেন বিধাংশটা দেখাই, দেখেন খুবই চমৎকার। এটা 217 দেখেন, একদম সেম টু সেম। ওকে,
দেখে ফেললাম। তো এরপরে কোনটা দেখবো ভাই? এরপরে দেখেন আরেকটা কালার দেখেন ভাই, ভাই এটা তো ভাইরাল কালার। এই যে অস্থির, পুরো অস্থির। এই দেখেন এটা যেমন, এই দেখেন স্ট্যান্ডটা দেখেন ভাই, এই দেখেন আচ্ছা এই দেখেন লাইটটাও ভাঙন জানা, আমি লাত্তিতে ফ্রিজ আমি ধরে লাত্তি মারি, মানে পিছনো জায়গা ভাই ঠেললা, লাত্তি ঠেলা পিছনো জায়গা, কিন্তু আপনার তাও স্ট্যান্ড ভাঙবো না। এই দেখেন ভিতর অংশটা একটু দেখাই, আগে উপরটা দেখেন, দেখেন ব্ল্যাক এর ভিতরে খয়েরি কালারটা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার। হ্যাঁ 238 এটা মানে একটু চিকন ফ্রিজ না ভাই? হ্যাঁ এই দেখেন ভিতরে জায়গা দেখেন ভাই, এখানে আবার দেখি ডয়ার আছে ভাই। এই যে ডয়ার, অনেকে চায় না যে ভাই একটা আমি ডয়ার ফ্রিজ চাই, কিন্তু ডয়ার ফ্রিজটা বয়ে কিনতেছি না, অনেকে অনেক কথা বলে। হ্যাঁ মানে ডয়ার ধুইতে গেলে ভাঙিয়া যাইবো, খুলতে গেলে ফাইটা যাইবো। হ্যাঁ তো এই চিন্তাটা কিন্তু মাথার থেকে আজকে দূর করে দিবেন আপনারা, ঠিক আছে? অনেকে এটা চিন্তা থাকে যে ভাই আমি একটা ডয়ার সিস্টেম ফ্রিজ আনবো, মাছের পানি যেমন মাংস না পড়ে, মাংসের পানি যেমন আপনার মাছে না পড়ে। হ্যাঁ তো এই ফ্রিজটা কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে দেওয়া কিনতে চায়, আবার কিনতে মানে আরেকজনের পাশের ভাবি এসে পাস হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ তো এই জন্য আজকে দেখা দিচ্ছি আপনার এই চিন্তা কিন্তু আপনি একদম রাখবেন না মাথার ভিতরে ভাই। এই দেখেন ভাই, বাঙ্গার কোনো ভয় নাই, কোনো ফাইটে যাওয়ার ভয় নাই, বাঙ্গারও ভয় নাই ভাই। হ্যাঁ আপনি বাইরে পরে নিবেন ভাই, ঠিক আছে? এটা কিন্তু আপনি আরাফেলের প্লাস্টিকের রাজা, প্লাস্টিকের রাজা আরাফেলের প্লাস্টিক। চাইলে আপনি এই যে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। আচ্ছা ডয়ার যদি নাও থাকে ডয়ার ছাড়াও ইউজ করবেন, ডয়ার ছাড়াই ইউজ করবেন ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে? নিশ্চিন্তে আপনি নিবেন, ঠিক আছে? এটা চাইলে আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন ভাই। ওকে, তো এই যে চমৎকার ফ্রিজটা আপনি আমাদের একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, আর প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সবকিছু ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে? একদম ইনটেক ভাবে কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখেন, আপনি দেখেন খুবই অসাধারণ, ভিতরে কিন্তু লাইট টাইট দেওয়া আছে, সুন্দর আসলে ডিজাইনটা। ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন? এটা দেখেন, এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা ভাই। 39400 টাকা আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 31520 টাকায়। ওয়াও, 31520 টাকা চমৎকার ফ্রিজ নিতে পারবেন। এরপর দেখেন বড় ফ্রিজের মধ্যে চলে যায়। এরপর দেখেন আটা চমৎকার ফ্রিজ 41100 টাকা এই ফ্রিজটা, এরকম অনেক বড়। দেখেন আপনি কালারটা দেখেন, রক্ত জবা পুরো একদম পুরো। হ্যাঁ পুরো অস্থির ফ্রিজটা। হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস, 10 বছর গ্যারান্টি থাকবে। এই দেন ভিতর অংশটা একটু দেখাই, আমরা একটু ভিতর দেখেন, উপরে ডিপ অংশ নিচে লম্বা প্রকৃতির একটা ফ্রিজ আর কি। অনেক ফ্রি, অনেক জায়গা ভাই, দেখছেন জায়গা দেখছেন অনেক জায়গা। তো এটা মার্কেট প্রাইস 41100 টাকা ভাই। 41100 টাকা আমরা হোলসেল প্রাইস দিব পাইকারি দামে মাত্র 32900 টাকা। 32900 টাকা খুবই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। ওকে, ঠিক আছে? এরপর কিন্তু আরেকটা এরপর দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, দেখছেন কালার দেখেন পুরাই 3D কালার, দুই রকমের ফুল কিন্তু দেওয়া আছে। হ্যাঁ খুবই চমৎকার, দেখছেন ফুলটা দেখছেন ভাই, অস্থির পুরো ব্ল্যাক এর ভিতরে ফুলটা কত ফুইটার হইছে দেখছেন ভাই। আচ্ছা অনেক সুন্দর ফুইটার হইছে কিন্তু। এই দেখেন এটা কিন্তু 252, ঠিক আছে? এটাও কিন্তু বক্স সিস্টেম, যারা বক্সের নিতে চান তারা কিন্তু বক্সও নিতে পারবেন, আর যারা বক্সেরা পছন্দ আছে তারা বক্সের ছাড়াও নিতে পারবেন। আর অনেক আছে ভাই বক্সও লাগবে, বক্স ছাড়াও লাগবে, তারা এই যে ফ্রিজটা আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন, ঠিক আছে? তা ভয়ের কারণ নাই। তা আপনার এটা গ্যারান্টি কার্ড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে ভিতরে, এমনকি আপনার ডিম ট্রে, আইস ট্রে সবকিছু দেওয়া থাকবে। হ্যাঁ দেন উপরে কিন্তু আপনার মিটার দেওয়া আছে। আচ্ছা ভাই, এটা কি উপরে নরমাল না? উপরে নরমাল, নিচে ডিপ, নিচেটা হচ্ছে পুরো ডিপ। আচ্ছা জি। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 40500 টাকা ভাই। 40500 টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 32400 টাকা। 32400 টাকা, 32400 টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। ওকে, এরপর কিন্তু আইটা দেখতে পাচ্ছি ভাই, এই দেখেন এটা 262 জিডি মডেল। আচ্ছা হ্যাঁ 262 জিডি মডেল, কালারটা দেখেন ভাই, প্রিমিয়াম কালার। হ্যাঁ প্রিমিয়াম একটা কালার, একটা থেকে একটা কালার সুন্দর ভাই, কোন আছে কোনটা কম না, খুবই অস্থির এই ফ্রিজটা, দেখেন খুবই অসাধারণ। আর ভিতরটা দেখেন, এই দেখেন অনেক জায়গা আসলে অনেক জায়গা। তো এটা প্রাইস কেমন থাকবে ভাই? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41100 টাকা। আচ্ছা এটা কিন্তু 41100 টাকা। এই দেখেন আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32900 টাকা। 32900 টাকায় পেয়ে যাচ্ছি। 32900 টাকা চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা তো ভাই এখানে আরেকটা দেখতে পাচ্ছি, একই নাকি ভাই, নাকি ডিজাইন একটু চেঞ্জ আছে? এই দেখেন কালার না ভাই, এটা বড় ফ্রিজ। ও এটা বড় ফ্রিজ, অনেকে চান একটু বড় নিবে, মোটা নিবে, বেশি মাল সামান রাখবে। হ্যাঁ তারা ডিপ ফ্রিজের দরকার নাই, এই ফ্রিজ নিলে দেখেন এটা মডেল 305, ঠিক আছে? আর 324 লিটার গ্লুজ ভলিউম। এই দেখেন ভিতর অংশটা দেখাই, ওরে প্রিমিয়াম কারে বলে। দেখেন জায়গা দেখেন, বিশাল জায়গা আসলে, জায়গা দেখছেন ভাই, দেখছেন জায়গা সামনে এসে যদি দেখেন পুরো হাত চলে যাবে ভাই ভিতরে। দেখেন যদি একটু হাত রাখি তাহলে কিন্তু হাত একদম চলে যাচ্ছে। হ্যাঁ আর এটা কিন্তু আপনি ডোরের ভিতরে দেখেন, আপনার লেয়ার দেওয়া আছে খুবই চমৎকার, ডিপের ডোরের লেয়ার আছে এবং নরমাল ডোরে কিন্তু লেয়ার দেওয়া আছে, এবং আপনি অনেকগুলো ডিম রাখতে পারবেন। দেখেন এটা নিচে ডিম রাখি, আবার উপরেটাও ডিম রাখতে পারবেন। ও আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম দেওয়া আছে। এটা প্রাইস কেমন দিবেন ভাই? এটা আপনি একদম অস্থির প্রাইস থাকবে ভাই, অস্থির। দেখেন আপনি খুবই চমৎকার, এমনকি ফুড গ্রেড মেটাল ইউজ করা। আপনি অনেকে বলতে পারে যে ভাই ফুড গ্রেড যে মেটাল ইউজ করা এটা কেমনে বুঝবো? আপনার ফুড গ্রেড মেটাল যেটা, এটা থাকবে সাদার ভিতরে নীল চালিচা ভাব থাকবে, নীল নীল থাকবে, তো এটা বুঝতে পারবেন যে এটা অরিজিনালি ফুড গ্রেড মেটাল ইউজ করা। ঠিক আছে? তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 46100 টাকা।
সিট 40,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। বিশেষ করে এই জায়গাটা ভাই হেভি লাগতেছে আসলে, অনেক চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার এবং ফুলটা গ্রাফিক্সটা খুবই অস্থির করছে। ঠিক আছে, পেছনটা কি ভাই সেম নাকি ভাই? তো মাত্র 36,900 টাকা চমৎকার ফ্রিজটা আমাদের কাছে দিতে পারবেন। এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখেন, এটা কালার দেখছেন ভাই, এটা কিন্তু মিরর ভিতরে গ্রাফিক্সটা কিন্তু যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করে দেখছেন, আপনারা ফুলটা দেখছেন ভাই, অনেক সুন্দর না ভাই? অনেক সুন্দর, খুবই চমৎকার এই ফ্রিজটা। এই দেখেন, এটা ভিতর অংশটি দেখাই, এটাও কিন্তু 305 মডেল, গ্লুজ ভলিউম 324 লিটার। দেখেন ভিতর অংশটা দেখেন, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পুরো অস্থির একটা ফ্রিজ, এটা খুবই চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 47,100 টাকা। 47,100 টাকা, আমরা হোলসেল প্রাইসে দিব ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,700 টাকা। 37,700 টাকায় চমৎকার এই ফ্রিজটা মিরর কালারের, যেটা বিশাল বড় ফ্রিজ কিন্তু এটা। জি, তা এছাড়া যদি অনেকে পিঙ্কু ভাই যারা অনেক ডাবল ডোর নিতে চায়, ব্ল্যাক কালারের ভিতরে আমাদের ডাবল ডোরও আছে, যেটা সাইড বাই সাইড। ঠিক আছে, সাইড বাই সাইড ওয়াটার ডিসপেন্সার আছে, এমনকি আপনার ডিজিটাল টাচ সিস্টেম আছে বডিতে। ঠিক আছে, তা আপনার ওটা নন ফোস্ট ফ্রিজ, ওইটা কোম্পানি মার্কেট প্রাইস আমরা ডিসকাউন্ট রাখছি মাত্র 68,000 টাকা। হ্যাঁ, 68,000 টাকা, একদম বিগ একটা ডিসকাউন্ট থাকবে। এই শীতকালীন অফার থাকবে এই ডিসেম্বর মাসে, মাত্র 68,000 টাকা এই ফ্রিজটা নিতে পারবে। ভাই এরকম ডিসকাউন্ট দিলে তো ভাই ব্যবসা করতে পারবেন না। ঠিক আছে ভাই, এরকম ডিসকাউন্ট দিতে কিন্তু ভাই আমার মালই শেষ হয়ে গেছে, অলরেডি মাল আবার আইতেছে গোডাউনে, আপনি কালকে আবার নিতে পারবেন আমার কাছে। ওকে, তো ভাইয়ের কাছে এখানেও ফ্রিজ আছে, আসলে মডেলের অভাব নাই, যার যে ফ্রিজ লাগবে, যে সাইজ লাগবে, হ্যাঁ সব আছে। আপনি যে পাশে কিন্তু ফ্রিজ আছে আমরা দেখাই নাই, কারণ অনেক ফ্রিজ দেখাইতে গেলে কিন্তু অনেক লং টাইমের সময়। ডিপ ফ্রিজও আছে। আর যারা পিঙ্কু ভাই, যারা অনেকে আছে, অনেক কাস্টমার ভাইরা যে ভাই আইসা দেখে নিবে না, অনেকে আছে ব্যস্ত থাকে খুব, যে ভাই আমি আইসা দেখে নিতে পারবো না, আমার প্রোডাক্টটা পাঠাই দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার আগে হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট করে আপনার ভিডিওগুলো আপনার ইয়েটা দেখবেন, ফ্রিজটা দেখবেন কোনটা পছন্দ, কোন কালারটা পছন্দ, দেন আপনি অর্ডার কনফার্ম করলে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, হ্যাঁ, যারা ডেলিভারি চান আলোচনা সাপেক্ষে আমরা ডেলিভারি করে দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, এরপরে যারা ডিপ ফ্রিজ নিতে চায়, দেখেন খুবই চমৎকার ডিপ ফ্রিজ, দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন বিশাল বড় একটা ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু আপনার 305 লিটার 350 লিটারের ফ্রিজ একটা। ঠিক আছে, এটা কিন্তু আপনার এই দেখেন, আপনার খুবই চমৎকার ফ্রিজ। আপনার দুই তিনটা গরু একসাথে রাখা যাবে একদম ভাই, অনেক জায়গা কিন্তু দেখেন ভাই, অনেক জায়গা দেখেন, দেখতেই পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার করা আছে, আর গ্লাস দেওয়া আছে উপর দিয়ে একটা। এই দেখেন, আচ্ছা, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা, খুবই চমৎকার। আচ্ছা, এটারও তো 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না ভাই? হ্যাঁ, এটা আপনার 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সব থাকবে। আচ্ছা, তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 44,900 টাকা। আচ্ছা, ওকে, 44,900 টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন হোলসেল প্রাইসে 35,920 টাকায়। ওকে, হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা চমৎকার ব্ল্যাক কালার, এটা 250 লিটার, ডিজাইনটা দেখেন 250 লিটার আসলে 250 ব্ল্যাক এর ভিতরে গ্রাফিক্সটা দেন, খুবই চমৎকার দিছে। এটা ভিতর অংশটা দেখাই ভাই, এই দেখেন, এটার মধ্যে গ্লাস আছে না? এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন পুরো জোস, দেখেন মডেল কি দেখেন ভাই, খুবই চমৎকার, অসাধারণ এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল প্রাইস দেখেন, এই উপরে কিন্তু লাইট আছে। ঠিক আছে, লাইট আছে, লকও আছে। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 38,700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ডিপ ফ্রিজ আর কি, 38,700 টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকা। 31,000 টাকা। এরপর দেখেন একটু ছোট যারা নিতে চায়, ছোটর মধ্যে যারা চায়, এই দেখেন খুবই চমৎকার 150 জিডি ডিপটা, খুবই অসাধারণ মডেলটা দেন, ডিজাইনটা দেখেন। এটা কত লিটার ভাই বলেন? ভাই দেখেন গ্লাসগুলো দেখেন 150 দেখেন, যে ওয়ারেন্টি কার্ডগুলোও কিন্তু ভিতরে আছে। হ্যাঁ, চাবি আছে, সব দেওয়া আছে, দেখেন এই দেখেন দেওয়া আছে, রাইট। ওকে, দেখেন ভাই, দেখেন ভিতর অংশটা দেখেন, আমরা একটু ভেতরটা দেখাই, অনেক ডিপ কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক গভীর কিন্তু। আপনি ফ্রিজটা নিতে পারবেন একদম হোলসেল প্রাইস দেখেন আমাদের কাছ থেকে, একদম ডিজিটাল লাইট কিন্তু দেওয়া আছে, এবং কি দেখেন প্রত্যেকটা কিন্তু এই জায়গায় বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন, এবং কি ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা, হ্যাঁ 5 স্টার রেটিং, আর 600 গ্যাস ইউজ করা। ঠিক আছে, আর 10 বছরের গ্যারান্টি থাকবে। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 29,200 টাকা। ওকে, 29,200 টাকা, আমরা হোলসেল প্রাইস দিব মাত্র 23,400 টাকা। 23,400 টাকা। 23,400 টাকা কোন চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। আমাদের ঠিকানা পিঙ্কু ভাই, আপনার একদম মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করলে হবে যে কালসি মোড়ে কিন্তু আমাদের শোরুমটা। আর যদি আপনি চিনতে ভুল করেন, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হ্যাঁ স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দুটো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু আমাদের লোকেশন দেখতে পারবেন। ঠিক আছে, আমাদের শোরুমটার যে লোকেশন আছে, লোকেশন থেকে আপনি আসতে পারবেন ম্যাপের ভিতরে। তো খুবই চমৎকার, আপনার এই পজিশন একদম দেন, আপনার একদম মেন রোডের সাথে কিন্তু আমাদের শোরুমটা, মেন রোডের সাথে শোরুম, একদম আমাদের শোরুমে আইসা কিন্তু কানেক্ট করতে পারবেন, প্রত্যেকটা ফ্রিজ আপনি এসে দেখে শুনে তারপর পারচেজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি, পরবর্তীতে আবার ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।